আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথা নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার নলকি পালপাড়া গ্রামে। এই জায়গাটি হচ্ছে পাকুল্লা যে বাস স্ট্যান্ড রয়েছে অর্থাৎ ঢাকা মহাসড়ক, সেই পাকুল্লা বাস স্ট্যান্ডের পাশেই এই এলাকার একজন উদ্যমী উদ্যোক্তা হারাধন পাল দাদা, যিনি একজন স্বর্ণকার, তার স্বর্ণের ব্যবসা রয়েছে, পাশাপাশি বাসার ভিতরে এটি বাণিজ্যিক ছাগলের খামার গড়ে তুলেছেন। আজকে আমরা উদ্যোক্তা হারাধন পাল দাদার সঙ্গে কথা বলবো এবং তার ছাগল পালনে আসার গল্প আপনাদের জানার চেষ্টা করবো। কতদিন আগে ছাগল পালনে আসলেন, কি কি জাতের ছাগল পালন করতেছেন, কতগুলো ছাগল রয়েছে, এই ছাগল পালন কতটা লাভজনক, কিভাবে এই ছাগলগুলো দেখাশোনা হচ্ছে, এই বিষয়গুলো জানার চেষ্টা করবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জানার চেষ্টা করবো হারাধন পাল দাদার ছাগল পালন সম্পর্কে বিস্তারিত বিষয়। চলুন শুরু করা যাক। দাদা আদাব। হ্যাঁ আদাব, কেমন আছেন? এই তো ভালো আছি। আপনার বাসায় চলে আসলাম। কি করতেছিলেন? এই ছাগলকে পাতা খাওয়াচ্ছি। সব ছাগল দেখি বাইরে বের করা কেন, ঘটনা কি? ছাগল মাঝে মাঝে বাইরে বের করি, খামারে থাকে তো বের করতে পারি না, সেই কারণে। আচ্ছা, এদিকে ইনি আমার মা। আপনার মা? এই ছাগল থাকতেছে কোথায়? আমার ওইখানে শেড আছে, পিছনে শেড আছে। আচ্ছা, আমরা শেডও দেখবো, একটু ছাগলগুলো দেখি। এইটা কোন জাতের? এটা যমুনাপুরি। এটা কটা বাচ্চা দিছে? এটা প্রথম একটা দিয়েছে, পরে দুইটা দিয়েছে। এর বাচ্চা কোনটা? এর বাচ্চা হয়েছে এটা, দুইটা, একটা ছিল, একটা মারা গেছে। নতুন কিছু বাচ্চাও হয়েছে মনে হয়, তাই না? হয় যে বাচ্চা হয়েছে, যে শুয়ে রয়েছে বাচ্চা। খুব সুন্দর বাচ্চা, ফুটফুটে বাচ্চা। এটা 6 দিন ধরে হয়েছে। 6 দিন? এটা 9 দিন ধরে হয়েছে। এই যে সুন্দর এই যে ছাগিটা, এটা কি কোন জাতের? এটা করস, এটা গাভিন হয়েছে। এটার বয়স 10 মাস। কেমন দাম হবে এটার? এখন বিক্রি করলে 16,000 টাকা। 16,000 টাকা। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কেমন দামের মধ্যে হবে? ছোট বাচ্চা আপনার 2 মাস 2.5 মাস বয়স হয়েছে। ঘাস খায়, এখন বিক্রি করা যাবে মনে করেন 16,000 টাকা হলে নিতে পারবে। তো এই যে পাঠাগুলো যে আছে আপনি নিয়ে আসছিলেন খুব কম দামে, এখন তো অনেক বড় করে ফেলছেন, এগুলোর দাম এখন কেমন হবে? দাম এখন দর্শকের নিতে চাইলে আমি এটা বিক্রি করে দেবো। এটা আপনার 60,000 টাকা হলে নিতে পারবো। বিক্রি করে দিবেন? হ্যাঁ, এটা অনেক বড় হয়েছে। এটা এখন পাগলামি করে খামারে। এটা তো আপনাদের পূজার সময়ও তো বিক্রি হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা মনসা পূজা, কালী পূজায় কেউ যদি নিতে চায় নিতে পারবে। ওজন কতটুকু হবে? 70 কেজি ওজন হবে। আর এটা একটু উঠেন তো দেখি। এটা হরিয়ানা। দাম কেমন হবে এখন? এটা এখন 40,000 টাকা হলে বিক্রি করে দিব। দাঁতছে এটা? হ্যাঁ, এটা দাঁতছে। এটা 4 দাঁত হয়েছে। আর এই যে পাশের পাটাটা, ওটা আমার পালের পাঠা, এটাও বিক্রি করে দিব। মুখের ব্যান্ড ট্যান, কান টান খুব সুন্দর হয়েছে। এটা 25,000 টাকা হলে বিক্রি করে দিব। মাত্র 25,000 টাকা? হ্যাঁ, এটা মাত্র 25,000 টাকা। ভাই এইটা কোন জাতের? এটা নেপালি। নেপালি? হ্যাঁ, এটার বাচ্চাটা অনেক বড় হয়। এটা 1 বছর বয়স, 37 কেজি ওয়েট আছে। আর এই যে ওই বাচ্চাটা? এটার বাচ্চা 7 দিন ধরে হয়েছে। দেখেন বাচ্চাটা খুব সুন্দর, একটা বাচ্চা হয়েছে। এটা একটা করে হয়। যে এটাও একটা পাঠা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা একটা পাঠা। পাঠা মোট কয়টি? পাঠা আছে মোট 10টা। 10টার মতো পাঠা আছে? হ্যাঁ, 10টা পাঠা আছে। আচ্ছা, এটা আবার কেমন দাম হবে? এটা 13,000। আচ্ছা, আপনার মা তো দেখাশোনা করে, তাই না? হ্যাঁ, মা দেখাশোনা করে। এই যে মা এখানে। কাকি আদাব। আদাব। ভালো আছেন? ভালো আছি। এখনই তো আপনাকে ফেলাই দিত, খুব জোর, তাই না? এটা তো আপনি দেখাশোনা করেন। সকাল থেকে কি কি করতে হয় আপনাকে? ঝাড়ু দিতে হয়, পানি বানাইতে হয়, পানি বানিয়ে পানি খাওয়াই, পানি খাওয়িয়ে খড়টার খাওয়িয়ে তারপরে সে খাওয়িয়ে টাওয়িয়ে থুয়ে দিই। 2-3 ঘন্টা যায়, তারপরে আবার বেলা 1টার সময় আবার পানি খাওয়াই। আচ্ছা, পানি খাওয়িয়ে ঘাস খাওয়াই, ঘাস টাস খাওয়িয়ে থুই। আবার বেলা 5টার দিক দিয়ে খড় খাওয়াই। এই ঘাস আপনি নিয়ে আসেন? হ্যাঁ, ঘাস আমি আনি কষ্ট করে, খুব কষ্ট করে পাল্টাছি, কিন্তু পোলার মুখের দিকে চাই। আচ্ছা আচ্ছা, এই যে ছেলে একটা ভালো উদ্যোগ নিয়েছে, এটা তো বাসার ভিতরে অনেকগুলো ছাগল করে ফেলছেন। কয়টা ছাগল থেকে অনেক বেশি ছাগল হয়ে গেছে। এখন বিক্রি করার সময়, এখন তিনি লাভ লোকসান তো দেখি নাই। আসলে কেমন লাগে এই যে ছেলের এই কাজটার উদ্যোগটা? আপনি পরিশ্রম করতেছেন, তারপরে একটু খুশি আছে? পরিশ্রম করতেছে, আমিও খুশি আছি, আমার কাছেও ভালো লাগে। ভালো লাগে, তাই না? ভালো লাগে। কোনো কিছু হইলে দুঃখ লাগে, নিয়ে যাই হাসপাতালে। তাই? আপনি নিয়ে যান? তাই আমি নিয়ে যাই। খামারের নাম কি দিয়েছেন? আমার নাম হারাধন পাল, খামারের নামও দিয়েছি হারাধন। আচ্ছা, শুরুতে কয়টা থেকে শুরু হলো এবং এতগুলো এখন কিভাবে হলো? শুরু 6টা থেকে শুরু করেছি, এখন মোট 25টা। 25টা? তার মানে শুরুর দিকটা ক্রস ছাগল দিয়ে শুরু করলেন? হ্যাঁ, ক্রস দিয়ে শুরু করেছি। এর আগে কি ছাগল পালন সম্পর্কে জানা ছিল আপনার? কিছুই জানা ছিল না। তারপরে কি কি জানলেন এই ছাগল পালন করতে এসে? রোগপাতি হয়তো বুঝতাম না, 6টা মারাও গেছে। কি রোগে মারা গেছে ছাগলগুলো? ঠান্ডা, বুঝতে পারি না আর কি। পশু হাসপাতালের লগে তো কন্টাক্ট হয় নাই, পরবর্তীতে হয়েছে দেখে শিখছি।
রাখছি, এখন আর সমস্যা হয় না, এখন সবটি সুস্থ আছে। আচ্ছা, এখন যেরকম সমস্যা হলে নিজেরা ট্রিটমেন্ট দিতে পারি। আপনি একটা স্বর্ণের দোকানে আছেন, তারপরে এই যে ছাগল পালনে আসেন, এখানে দেখাশোনার কাজগুলো কিভাবে হয়? দেখাশোনা আমার মা দেখাশোনা করে, আমার ছেলে দেখাশোনা করে। আমি আসি সপ্তাহে 10 দিন, ওষুধপাতি লাগলে ট্রিটমেন্ট করি, কোনটা কি সমস্যা দেখি। ছাগল সবটি সুস্থই আছে। আমি আপনার ছাগলের ঘরটা দেখেছি, সুন্দর করে করছেন মাচা করে। হ্যাঁ, এটা কি নিজের অভিজ্ঞতা থেকে? নিজের অভিজ্ঞতায় দিয়ে করছি। ঘরের মধ্যে কতগুলো ছাগল রাখা যাবে? 15টা রাখা যায়, 2টা ঘর আছে আমার, ওই পাশেও একটা শেড আছে, 30টা রাখা যায়। এই ছাগলগুলোকে কি খাওয়াচ্ছে? সকালে পানি খাওয়াই, ভাতের মার দিয়ে পানি খাওয়ানোর পরে আধা ঘন্টা পরে আপনার চিটাগুড়, ভুসি, খড়, খোল, লবণ দিয়ে মিক্সার করে দিলে আর সুন্দরভাবে খায়। আর অন্য দানাদার? দানাদারি তো ওই যে সকালে আপনার ছোলা খাওয়াই পাটারে, আর বিকালবেলায় ঘাস দেই। ঘাসের এমনি জমি করা নাই, আমরা বাইরের থেকে ঘাস কাটা এনে দিলে একবেলা ঘাস দিই, 2 বেলা খড় দিই। দৈনিক কেমন খরচ হচ্ছে এখন? এখন প্রতিদিন 150 টাকা করে খরচ হয়, মাসে 5000, 5500 এরকম। শেড বানাইছেন, আরো তো আপনার এখানে কাজ করে, এগুলোতে খরচ হয়েছে না? হ্যাঁ, শেড বানানো আমার 30,000 টাকা গেছে। একটা বানানো ছিল আর ওইটা বানিয়েছি। কি কি রোগ হয় ছাগল পালনে, বা কি কি জানলেন কি কি রোগ হলে সমস্যা হয়? পাতলা পায়খানা হয়, গ্যাস হয়, পিপিআর রোগ হয়। পিপিআর রোগ হলে তো আপনার ছাগল বাঁচানো যায় না, খুব কষ্ট হয় বাঁচাইতে। আচ্ছা, ট্রিটমেন্ট ভালো দিলে বাঁচে, আর যেটা ধরে যায় সেটা আর বাঁচানো যায়। এগুলো দেখে দেখে ট্রিটমেন্ট করলে সমস্যার সমাধান হয়ে যায়। আগে বুঝতে পারি না, এখন সব বুঝি, এখন আর কোনো সমস্যা হয় না। তো শুরুতে ইনভেস্ট কেমন ছিল? একটা বাট আনছিলাম, 5টা বাটি আনছিলাম, এবারে 6টা আনছিলাম 40,000 টাকাতে। যে লক্ষ্যে শুরু করা, সেটা কি আসলে অর্জন করতে পারতেছেন? হ্যাঁ, অবশ্যই পারতেছি। 40,000 টাকা দিয়ে শুরু করেছিলাম, এখন অনেকগুলো ছাগল এসে বিক্রি করলে আপনার 3.5 লাখ 4 লাখ টাকা তো হবেই। আচ্ছা, আপনি তো ব্যবসার সাথে আছেন, অর্থাৎ স্বর্ণের দোকানে যেহেতু থাকেন, ওটা একটা ব্যবসা। হ্যাঁ। তো আপনার কাছে কি মনে হয়েছে ছাগল পালনটা আসলে কতটা লাভজনক? ছাগল পালন পরিশ্রম করে করতে পারলে অনেক লাভজনক, কিন্তু আমি তো বাসায় থাকি না, আমার মা দেখাশোনা করে, আমার ছেলে দেখাশোনা করে। পরিশ্রম আছে, করতে পারলে অনেক ভালো, সফলতার মুখ দেখতে পারবে। আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে আসে স্যারেরা? হ্যাঁ, ওরা যথেষ্ট পরিমাণ কাজ করে, আপনি ফোন দিলে লগে লগে আসে। না আসতে পারলে আমরা নিয়ে যাই, পানি অফিস সামনে আছে, যেটা আমরা না বুঝি হেরা লগে লগে করে দেয়। তো ছাগল পালন নিয়ে ভবিষ্যতের চিন্তাটা কি রয়েছে? ভবিষ্যৎ চিন্তা ভাবনা খামার বড় করবো, আর উন্নত মানের ছাগল আনবো। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি যে সুন্দর পরিকল্পিত ছাগলের ফার্ম করেছেন, যে লক্ষ্যে করা, ভবিষ্যতে এই ছাগলের খামারটি বড় করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের সারা দেশ থেকে যারা এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখতেছে, তাদের পক্ষ থেকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আদাব। আদাব। দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে কথা বলছিলাম হারাধন দাদার সাথে। তার এই ছাগল পালনের বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেছি। তিনি একজন নতুন উদ্যোক্তা ছাগল পালনে। আমাদের ইউটিউবের বিভিন্ন ভিডিও প্রোগ্রাম দেখে দেশের অসংখ্য উদ্যোক্তা ভাইরা এই ধরনের ছাগল পালনে আসতেছেন। তো যারা ছাগল পালন করতেছেন, তাদের যে বিষয়গুলো জানার দরকার, প্রথমত হচ্ছে একটি সঠিক জাত সংগ্রহ করা, তার পরবর্তীতে এর যে শেড অর্থাৎ থাকার যে জায়গা সেটি ভালো হতে হবে, তার পরবর্তীতে রোগব্যাধি, খাদ্য, এই বিষয়গুলো জানতে হবে, এবং সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে বাজার ব্যবস্থাপনা, অর্থাৎ ছাগলগুলোকে সঠিক দামে সঠিক বাজারে বিক্রি করতে হবে। তো সেটি যদি করতে পারেন, হয়তো আপনি সেখান থেকে লাভবান হবেন। তো দাদার এখানে যে ছাগলগুলো আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছাগল দেখতে পাচ্ছি। এখানে কাকি কঠোর পরিশ্রম করে এই ছাগলগুলো দেখাশোনা করতেছেন পারিবারিকভাবে, এবং আশা করা যাচ্ছে যে টাকা ইনভেস্ট করেছিল 2 বছরে, তার কয়েক গুণ বেশি টাকার সম্পদে পরিণত হয়েছে। তার এই ছাগলগুলো হয়তো বিক্রি করলে মোটা অঙ্কের একটি সম্পদ হবে, এবং তিনি আশা করছেন এটা আরও ভবিষ্যতে বাড়ানোর জন্য। দর্শক বন্ধুরা, এই ছিল হারাধন দাদার ছাগল পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।